প্লাস্টিকের বলটাকে দিয়ে আমি কিন্তু এই তিনটা ভেহিকেলকে হাইড করে ফেললাম। তো এটাকে কিন্তু আমি এই দিকটাতে লুকানো ট্রাই করে যাচ্ছি, এই পরিত্যক্ত আবর্জনাগুলোকে দিয়ে আমি লুকানো ট্রাই করে যাব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি একটা বাউন্ডারি ওয়ালের মধ্য থেকে। আর প্রথমে দেখে ফেলেছি অনেক টয় ভেহিকেল। ওয়াও গাইস, দেখো অনেক কালারফুল টয় ভেহিকেল রয়েছে, আর এর পাশেই রয়েছে একটা কালেক্টিং বাস্কেট। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি এই ভেহিকেলগুলোকে কালেক্ট করে নিয়ে যাব, দেন কিন্তু একটা হাইডিং পয়েন্টে গিয়ে এক এক ইন্ট্রোডিউস করে লুকিয়ে ফেলবো বিভিন্ন জায়গাতে। তো প্রথমে তুলে নিয়েছি একটা কার ভেহিকেল, আর এরপরে রয়েছে একটা পুলিশ ভেহিকেল, পুলিশ ভ্যান। এরপরে কিন্তু রয়েছে একটা এয়ার ভেহিকেল, টয় এয়ারপ্লেন। আর এটাকে রেখে এবার কিন্তু তুলে নিচ্ছি একটা কনস্ট্রাকশন টয় এক্সক্যাভেটর ট্রাককে। আর এরপরে রয়েছে একটা সিডান মডেলের পুলিশ কার, এর গায়ে রয়েছে অনেক স্টিকার। তো বন্ধুরা, এটাকে রাখার পরে এবার তুলে নিচ্ছি হেভি ওয়েটের মেটাল দিয়ে তৈরি করা একটা সিটি বাসকে। আর এরপরে রয়েছে একটা সিএনজি অটো রিক্সা। ওয়াও গাইস, দেখো একটা বিগ সাইজের কনস্ট্রাকশন টয় মেশিন কনক্রিট মিক্সার ট্রাককে রেখে এবার কিন্তু তুলে নিচ্ছি একটা বাইক ভেহিকেল আর 17 মডেলের স্পোর্টস মোটর বাইককে। আর এর পাশেই রয়েছে একটা অ্যাম্বুলেন্স ভেহিকেল, একটা ফায়ার রেস্কিউ টয়, এর মধ্যে আগুনে পোড়া পেশেন্টদের ক্যারিং করা হয়ে থাকে। তো বন্ধুরা, এরপরে রয়েছে একটা পেট্রোল কার ভেহিকেল, যার পিছনের দিকটাতে জুড়ে রয়েছে একটা হুইল। আর এটাকে রাখার পরে এবার তুলে নিচ্ছি একটা কোয়াড বাইক, এর সাথেই রয়েছে একটা ড্রোন ভেহিকেল, একেবারে ফেক একটা ড্রোন কার। আর এরপরে রয়েছে আরো একটা কনক্রিট মিক্সার ট্রাক। তো বন্ধুরা, এবার কিন্তু এখানে উল্টে থাকা একটা কার ভেহিকেল রেসিং কারকে তুলে নিচ্ছি, যার পাশে রয়েছে একটা কনস্ট্রাকশন টয় মেশিন, একটা ডাম্প ট্রাক টয়। আর এটাকে রাখার পরে এবার কিন্তু রয়েছে একটা বাস ভেহিকেল, টয় স্কুল বাস। দেন কিন্তু কালেক্ট করে নিচ্ছি একটা অ্যাম্বুলেন্স ভেহিকেল টয়কে। আর বন্ধুরা, এরপরে রয়েছে একেবারে রিয়েলিস্টিক দেখতে আরও একটা কনক্রিট মিক্সার ট্রাক। আর এটা হচ্ছে একটা স্কুল বাস, রয়েছে ট্রেন ভেহিকেলের সামনের দিকের পার্ট। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন টয়, একটা ট্রেন ট্রাকও বলতে পারো। আর শেষ ভেহিকেলটা হচ্ছে একটা সিটি ক্লিনিং গার্বেজ ট্রাক। তো বন্ধুরা, এই সবগুলো ভেহিকেলকে নিয়ে এবার কিন্তু আমি চলে যাচ্ছি একটা হাইডিং পয়েন্টে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু এই সবজি বাগানের মধ্যে লুকিয়ে ফেলবো আমার এই বাস্কেটে থাকা একটা ট্রাক ভেহিকেল টয়। আর এটাই হচ্ছে সিটি ক্লিনিং গার্বেজ ট্রাক। এর পিছনের দিকে ডোরটাকে ওপেন করে এর মধ্যে ময়লাগুলোকে ক্যারিং করা হয়ে থাকে। তো বন্ধুরা, প্রথমে আমি এটাকে এই সবজি বাগানের মধ্যে রেখে দিয়ে আমার বাস্কেটে থাকা থমাস টয় ট্রেন ইঞ্জিনকে তুলে নিয়েছি, বেশ কালারফুল একটা ভেহিকেল টয়। আর বন্ধুরা, দেখো এই নিচের দিকটাতে রয়েছে স্পিকার পার্ট, রয়েছে অন অফ সুইচ, আর সামনের দিকটাতে রয়েছে একটা স্মাইলি ফেস। তো বন্ধুরা, এটাকে এখানে রেখে এবার কিন্তু বাস্কেটে থাকা একটা কনস্ট্রাকশন টয় মেশিন কনক্রিট মিক্সার ট্রাককে তুলে নিয়েছি, যার সামনের দিকে ট্রাক পার্টটা কিন্তু মেটাল দিয়ে তৈরি করা, আর এর পিছনের দিকে ট্যাঙ্কার পার্টটা প্লাস্টিকের তৈরি। তো এটাকে এখানে রেখে এবার কিন্তু বাস্কেটটাকে নিয়ে চলে এসেছি এই শুকনো পাতার কাছে। আর এখানেই কিন্তু আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে লুকিয়ে ফেলবো আমার খুব পছন্দের একটা বাস ভেহিকেল, টয় স্কুল বাসকে। আর এটা কিন্তু হেভি প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা বাস ভেহিকেল। তো এটাকে এখানে রাখছি। আর এরপরে বাস্কেটে থাকা একটা কোয়াড বাইক, একটা মোটর বাইক বলতে পারো। আর এটার কিন্তু রয়েছে বেশ কয়েকটা কালার কম্বিনেশন। তো এটাকে এখানে রেখে এবার কিন্তু আমার বাস্কেটে থাকা একটা ইমার্জেন্সি ভেহিকেল টয়, একটা টয় অ্যাম্বুলেন্সকে তুলে নিয়েছি, যার নিচের দিকটাতে রয়েছে একটা স্পিকার পার্ট, রয়েছে ব্যাটারি কভার, আর রয়েছে একটা অন অফ সুইচ। তো বন্ধুরা, এটাকে এখানে রেখে এবার কিন্তু এই পরিত্যক্ত প্লাস্টিকের বলটাকে দিয়ে আমি কিন্তু এই তিনটা ভেহিকেলকে হাইড করে ফেললাম। আর এবার কিন্তু এখানে থাকা একটা পরিত্যক্ত প্লাস্টিক ব্যাগের মধ্যে লুকিয়ে ফেলার ট্রাই করে যাব একটা ট্রাক ভেহিকেল ডাম্প ট্রাক টয়কে। আর বন্ধুরা, দেখো এই ডাম্পিং পার্টে প্লাস্টিক দিয়ে স্টোনের একটা ভাইব দেওয়ার চেষ্টা। তো এটাকে এখানে রেখেই আমার বাস্কেটে থাকা একেবারে মিনি সাইজের একটা বাস ভেহিকেল, টয় স্কুল বাসকে আমি আগের ভেহিকেলটার পাশে রেখে দিয়ে আমার বাস্কেটটাকে নিয়ে এগিয়ে যাচ্ছি এই দিকটাতে। আর এর মধ্যে এবার কিন্তু আমি লুকানো ট্রাই করে যাব একেবারে ফেক অ্যান্ড রিয়েলিস্টিক একটা ড্রোন টয়, যার উপরে রয়েছে 4টা ফ্যান, আর নিচের দিকটাতে রয়েছে 4টা ল্যান্ডিং হুইল। তো এটিকে জাস্ট আমি এই দিকটাতে ফেলে দিলাম, দেন কিন্তু আমার বাস্কেটে থাকা একটা পেট্রোল কারকে তুলে নিয়েছি, যার পিছনের দিকটাতে রয়েছে একটা নাম্বার প্লেটের স্টিকার, আর গা জুড়ে রয়েছে অনেক পেট্রোলের স্টিকার। তো বন্ধুরা, দেখে নাও এর নিচের দিকটাতে ব্যাটারি পুশ করা হয়ে থাকে, আর এই সুইচটাকে অন করে দিলে আমার এই পেট্রোল কারটা কিন্তু চলতে শুরু করে দেয়। তো বন্ধুরা, এটাকে এখানে রেখে আমি কিন্তু এগিয়ে যাব এবার সামনের দিকটাতে, আর দেখবো কোথায় লুকানো যায় আমার এই বাস্কেটে থাকা সব কয়টা ভেহিকেল। তো এখানে থাকা বেশ কিছু আবর্জনার মধ্যে এবার আমি লুকানো ট্রাই করে যাব আমার একটা কনক্রিট মিক্সার ট্রাককে, বেশ পুরনো একটা মডেল। তো
তো এটাকে এখানে রাখছি আর এবার কিন্তু দেখিয়ে দিচ্ছি আমার বেশ কয়েকটা সোয়ানকে। তো বন্ধুরা দেখে নাও আমার সোয়ানগুলোকে। আর এরপরেই আমি কিন্তু আমার বাস্কেট থেকে তুলে নিচ্ছি আরও একটা ইমার্জেন্সি ভেহিকেল, একটা ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স। এর মধ্যে আগুনে পোড়া পেশেন্টদের কেয়ারিং করা হয়ে থাকে। তো বন্ধুরা এটাকে রেখে আমি কিন্তু চলে এসেছি এই দিকটাতে। আর এখানে এবার আমি লুকানো ট্রাই করে যাব একটা R17 মডেলের স্পোর্টস মোটর বাইক, যা রয়েছে দুইটা ব্যালেন্সিং হুইল, রয়েছে চলমান হুইল আর গা জুড়ে রয়েছে অনেক অনেক স্টিকার। তো এটাকে কিন্তু আমি এই দিকটাতে লুকানো ট্রাই করে যাচ্ছি আর রেখে দিয়ে আমার বাস্কেটে থাকা একটা বিগ সাইজের রেড কালারের কনক্রিট মিক্সার ট্রাককে তুলে নিয়েছি। একেবারে ফেক একটা ভেহিকেল, এটার গায়েও কিন্তু রয়েছে অনেক অনেক স্টিকার। তো এটাকে আমি কিন্তু এর নিচে লুকানো ট্রাই করে যাব আর খুব সহজে লুকানোর পরেই এখানে থাকা বেশ কিছু আবর্জনার মধ্যে লুকিয়ে ফেলবো আমার বাস্কেটে থাকা সবুজ রঙের একটা ভেহিকেল টয়। আর এই টয়টাই হচ্ছে একটা সিডার মডেলের পুলিশ কার। এর উপরে রয়েছে লাল নীল সাইরেন বাতি আর গা জুড়ে রয়েছে পুলিশ ভেহিকেলের অনেক অনেক স্টিকার। তো এটাকে এখানে ফেললাম, দেন কিন্তু বাস্কেটে থাকা হেভি ওয়েটের একটা লাক্সারি লাইন বাস্কেট তুলে নিয়েছি। একেবারে রিয়েলিস্টিক একটা ভাইব। তো বন্ধুরা প্রিমিয়াম কোয়ালিটির এই ভেহিকেলটাকে রেখে এবার কিন্তু একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিলাম আমার দুটো ভেহিকেল। আর এরপরে এখানে পড়ে থাকা একটা প্লাস্টিকের আবর্জনা দিয়ে আমি কিন্তু লুকিয়ে ফেলবো আমার বাস্কেটে থাকা একটা কার ভেহিকেল, একটা বেনটেন টয় মাইক্রো বাস। আর এর পিছনের দিকটাতে রয়েছে একটা হুইল, রয়েছে অনেক অনেক বেনটেনের স্টিকার। তো প্রথমে এটাকে এখানে ফেলবো আর এরপরেই বাস্কেটে থাকা একটা পাওয়ারফুল কনস্ট্রাকশন মেশিন, একটা এক্সক্যাভেটর ট্রাককে তুলে নিয়েছি। তো এটাকে এখানে রাখছি আর এই পরিতে একটু প্লাস্টিক দিয়ে হাইড করে ফেললাম আমার আরও দুটা ভেহিকেল। তো বন্ধুরা দেখো এখানে রয়েছে বেশ কিছু পরিত্যক্ত কেবল আর এই কেবলের মধ্যে এবার আমি লুকিয়ে ফেলবো একটা ইন্ডিয়ান টয় টয় সিএনজি অটো রিক্সাকে। একেবারে রিয়েলিস্টিক একটা লুক। তো বন্ধুরা এরপরে আমি কিন্তু বাস্কেটে থাকা একটা এয়ার ভেহিকেল, একটা ফানি লুকের এয়ারপ্লেন টয়কে তুলে নিয়েছি। আর এগুলোকে কিন্তু এই পরিত্যক্ত আবর্জনাগুলোকে দিয়ে আমি লুকানো ট্রাই করে যাব আর খুব সহজে লুকানোর পরেই এগিয়ে যাচ্ছি এই দিকটাতে। দেখো এই দিকটাতে রয়েছে অনেক ঝোপঝাড় আর রয়েছে শুকনো কলা পাতা। এর মাঝে আমি কিন্তু এবার লুকিয়ে ফেলবো আমার খুব পছন্দের একটা পুলিশ ভেহিকেল, একটা পুলিশ ভ্যান টয়কে। তো এটাকে এখানে ফেলে দিয়েই আমার বাস্কেটে থাকা একটা কনস্ট্রাকশন টয়, একটা ক্রেন ট্র্যাক টয়কে তুলে নিয়েছি। তো এটাকে এখানে রাখছি আর এরপরেই বাস্কেটে থাকা আজকের শেষ একটা ভেহিকেল, একটা রেসিং কারকে সেই আগের ভেহিকেলটার পাশে রেখে এবার কিন্তু পরিত্যক্ত অনেক কলা পাতা দিয়ে আমি লুকিয়ে ফেললাম আমার শেষ তিনটা ভেহিকেল। আর এরই সাথে সাথে আমার বাস্কেট হয়ে গেল খালি। সো গাইস অলরেডি দেখিয়ে নিয়েছো বিভিন্ন পয়েন্টে আমি একের পর এক ভেহিকেলগুলোকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে বিভিন্ন জায়গায় লুকিয়ে ফেলেছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।